বাহির বিশ্বে আপনি এমন কোন ঘর নাই আপনি যে আপনি ইনস্ট্যান্ট গিজার পাবেন না। এটা কিন্তু আপনার কাছে রিকোয়েস্ট, প্রয়োজন গিজার কি আপনি কিনা দরকার নেই, তাও এগুলি কিনবেন না। মানে শুধু 1 বিঘা জায়গা লাগবে আর একটা আপনার পানির লাইন লাগবে, বাস, আর কোনো কিছু লাগবে না। ক্লিয়ার? বর্তমানে যে ইলেকট্রিক কল নাকি দোকানদারের ছল। আরে মানিক ভাই, এই মাসে তো নতুন একটা সমস্যায় পড়লাম। কি সমস্যা ভাই? শীত এসে পড়ছে, বাসায় বাড়িওয়ালা গিজারের কোনো লাইন করে নাই। আমি এখন একটা গিজার কিনবো, সে বলতেছে ভাই আমার বিল্ডিং ফোটা করে কোনো গিজার লাগাইতে পারবেন না। এখন তো আমি ভাই এই বাসার ভিতরে এত ফার্নিচার নিয়ে নড়াচড়া করাও কঠিন না কোন আপনি? তো এখন আমি বাসা ছাড়বো নাকি এরকম কল কিনবো? আপনি আমার কোন তো আমি তো বুঝতেছি না। এই কল কি ভালো হইবো? আপনার কাছে রিকোয়েস্ট, প্রয়োজন গিজার কি আপনি কিনা দরকার নেই, তাও এগুলি কিনবেন না। মানে পানি দরকার হলে গ্যাসে ফুটে বস্তা ভরা ভাই নিয়েন না ভাই, পরে দেখুন বাসার বাচ্চা কাছে সব শেষ ভাই। আমি একটা কথা কই ভাই, যদি আমার কেনা গ্যাসে যদি আমি মনে করেন যে পানি গরম করি, একার ঘাও ভাই কলিজার কাছে, আমার ভাই কলিজায় লাগবে ভাই, আমি পারবো না ভাই। ভাই এই সমস্যার সমাধান হয়ে গেছে ভাই, মানে এই সমস্যার সমাধান, এই সমস্যা আমি 3 দিন ধরে সমাধান পাই না, আপনি কেমনে দিবেন? ভাই আপনি তো আজমিরে আসেন নাই ভাই। হ্যাঁ, আপনি তো আজমিরে আসেন নাই, কি সমাধান দিবেন কোন? এই যে এখন দেখেন এখানে কি লাগাইছি। ওকে, অডিয়েন্স যারা আমাদের সাথে আছেন, এরকম সমস্যায় আপনারা অনেকেই ভুগেন যে বাসায় গিজারের লাইন করা নাই, কিংবা বিল্ডিংটা করে ফেলছেন ছোট, 2 তলা, আগের মডেল, কিংবা বাসায় টিন, সেখানে আব্বা আম্মার জন্য কি করবেন? তারা গরম পানির জন্য কষ্ট করতেছে, কেটলিতে তো পানি করে আর গোসল করতে পারবেন না। আর গরম পানির যে অবস্থা ভাই, কেনা গ্যাস দিয়ে গরম পানি করতে গেলে এটা সম্ভব না। তো সেই জায়গায় আজকে আমরা নিউ আজমির এন্টারপ্রাইজে চমৎকার সলিউশন নিয়ে আসছি, ইনস্ট্যান্ট ওয়াটার হিটার। বা এটারে গিজার কইলে কেউ না করবো? না না, এটা গিজার আপনি বলতে পারেন। এটা আপনি দেখা যায় এটা আমাদের বাংলাদেশে মনে হয় একটু কম চলে যে ওই প্রোডাক্টটা, কিন্তু বাহির বিশ্বে আপনি এমন কোন ঘর নাই আপনি যে আপনি ইনস্ট্যান্ট গিজার পাবেন না। এটা কিন্তু আপনার খুবই সেফটি একটা জিনিস। ইভেন কিচেনে ভাই, আপামনিরা তো কিচেনে সময় বেশি কাটায়। শীতকালে যদি ঠান্ডা, এই ঠান্ডার ভিতরে ঠান্ডা পানি হাতায়, অনেকে আপু থাকে বাচ্চাদের বুকের দুধ খায়, তাদের কিন্তু এখান থেকে নিজের ঠান্ডা থেকে শুরু করে বাচ্চার ঠান্ডাও লেগে যেতে পারে। তো সেক্ষেত্রে কিচেনেও কি এটা সেট করা যাবে? অবশ্যই। এটা আপনার সবচেয়ে বড় সুবিধা এটাই যে আপনি যেখানে খুশি শুধু একটা পানির লাইন থাকলে আপনার চলবে। আচ্ছা, আর এতটুক জায়গা আপনার প্রত্যেক বাসা মিনিমাম 1 বিঘা জায়গা আছে। এটা যদি না বলে তাহলে কিন্তু মিথ্যা কথা। না না, আমাদের তো থাকার জায়গাই হয়। আচ্ছা, শুধু 1 বিঘা জায়গা লাগবে আর একটা আপনার পানির লাইন লাগবে, বাস, আর কোনো কিছু লাগবে না। ক্লিয়ার? আচ্ছা, কয়টা মডেল अवेलेबल আছে আপনার কাছে? আমার কাছে এখন আপাতত 6টা মডেল আছে। আর আপনার সর্বোচ্চ মানের যে কোয়ালিটি বাজারে মিয়াকো, যেটা মালয়েশিয়ান, ওখানে লেখা আছে। ওকে, আমি একটু দেখাইতেছি। এই প্রোডাক্টটা কিন্তু মিয়াকো মালয়েশিয়া, আর সম্পূর্ণ নরমালি এই যে ইনস্ট্যান্ট ওয়াটার হিটারের টেকনোলজিটা কিন্তু একটা মালয়েশিয়ান টেকনোলজি। কারণ আমরা যে কোনো প্রোডাক্ট যদি ব্যবহার করি, বিশেষ করে এই যে বর্তমানে যে ইলেকট্রিক কল নাকি দোকানদারের ছল, আসলে কোন ছল চাতুরির ভিতরে আমরা পড়ি বোঝা মুশকিল। এইগুলা কি আসলে ভালো হয় ভাই? এগুলো আপনার দেখা যায় 1% সেফটি এর ভিতরে নাই। আচ্ছা, আপনার দেখা যায় এটা আপনি গরম পানি বের হচ্ছে, আপনি যদি বাই চান্স একটা তার এটাতে ছুটে যায়, আপনার সাথে সাথে পানিটা আর্থিং হয়ে যাবে। ওকে, আপনি যদি বাচ্চা কিংবা আপনি থাকেন, সাথে সাথে আপনি এখানে ইলেকট্রিক শর্ট খেয়ে যেতে পারে। তো এই রিস্ক আমাদের আর নেওয়া দরকার নাই। এই কথা হইতেছে, একটা গিজার গরম হইতে সময় লাগে 8 থেকে 10 মিনিট। এইটা গরম হইতে সময় লাগবে কতক্ষণ? সর্বোচ্চ 1 থেকে 1.5 সেকেন্ড। কি 1 থেকে 1.5 সেকেন্ড শুধু আপনি ছাড়বেন। আচ্ছা, এতটুকু আপনার দেরি। আর আরেকটা বিষয়, আপনি সেফটি ভাই দেখেন, একটু সেফটি দেখেন। আচ্ছা, আমি এটা দেখি। ওয়াটার লো সেন্সর, আচ্ছা, অটো থার্মাল, ম্যানুয়াল রিসেট, রেইনফোর্সড, ওয়ান পুশ, তারপরে বিল্ড ইন আর্থ লিকেজ ব্রেকার, মানে কোন রকম লিকেজ টিকেজ হইলো সম্ভাবনা নেই। আচ্ছা, ওয়াটার স্প্ল্যাশ, ওয়াটারপ্রুফ সিস্টেম পাওয়া গেল, ফ্লেমেবল ম্যাটেরিয়াল কমপ্লায়েন্স, নন ফ্লেমেবল, মানে কোন রকম এখানে আগুন ধরার মতো কোনো জিনিস দিয়ে এই প্রোডাক্টটা তৈরি হয় না যেখান থেকে আগুন আসবে। আর ইনসুলেটেড স্ট্রাকচার, মানে নরমালি যে কোনো জায়গায় আপনি খুব সুন্দরভাবে সুইট করে রাখতে পারবেন। আচ্ছা, এবার কথা হইলো, আমরা ধরেন গোসল যখন করি, গোসল করার সময় তো পানি অনেক সময় অনেকে মিক্স করে, আবার অনেকে কি করে একটু বেশি গরম পানি দেয়, একটু কম গরম দেয়। তো এইগুলাতে কি পানির টেম্পারেচার বাড়ানো কমানো সিস্টেম আছে? অবশ্যই। এই যে এখানে আপনি মিয়াকো যেটা আমি আপনাকে প্রথম দেখাইছি, সেটা ডিজিটাল কিন্তু। আচ্ছা, এখানে আপনি লাইন দেখে দেখেন আপনার কিন্তু মিটারে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে, এখান দিয়ে বাড়ানো কমানো। আপনি যদি এখানে মিক্স করে চান, আপনি মিক্স করতে পারবেন। আবার ইচ্ছা করেন যে আপনি ডাইরেক্ট শাওয়ারে গোসল করব, আপনি ঠিক পাওয়ার কমায় দিয়া, যতটুকু আপনার শরীরে সহ্য হয়, আচ্ছা, এটা দিয়ে আপনি ডাইরেক্ট গোসল করতে পারবেন। এটা আরেকটা বিষয় আছে, আপনি এখানে মনে করেন কিচেন রুমে একটা লাইন করতে পারবেন, এক লাইন দিয়ে আপনি পিছনে দুটো ইউজ করতে পারেন। আপনি এটা সেই ব্যবস্থা কিন্তু আছে। এই বুদ্ধিটা কেমনে কোন তো? বা এখানে একটা পাইপ, এই যে এই ধরেন এখানে এলের মতো লাগে, এখান থেকে একটা পাইপ দিয়ে আপনি দুটো একসাথে ইউজ করতে পারবেন। আচ্ছা, নরমালি যেই হার্ডওয়্যারের দোকানগুলো আছে, এখানে কিন্তু এল অ্যাঙ্গেল পাওয়া যায়। এই যে, তো এল অ্যাঙ্গেল গুলো যদি আপনারা খুলে এখানে লাগাই দেন, তাহলে কিন্তু শাওয়ারের পাশাপাশি এইখানে আরেকটা কল আপনারা লাগাতে পারবেন, 2 in 1 সিস্টেম। তাহলে এইটা দিয়ে আপনি গোসলখানার কাজও সারতে পারবেন,
চাইলে এটা থেকে একটা রান্নাঘরের লাইন টেনে ভাবিরেও ভালোবাসা দিতে পারবে। অবশ্যই। Okay. আরেকটা বিষয়, আপনার যে শাওয়ারটা কোম্পানি এখানে দেওয়া আছে, আপনি যদি মন না চায় এটা ইউজ করে, আপনি চলে মন মতো শাওয়ার আপনি ইউজ করতে পারবেন। ওকে, আচ্ছা ভাই, তো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা? এটা তো শাটার গ্যারান্টি, হ্যাঁ আপনার এটাও যদি শাটার গ্যারান্টি হয় তাহলে তো ভাই আমার টাকা গচ্ছায়। ভাই, এই একটা প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ, মিয়াকোর এই মালয়েশিয়ার প্রোডাক্ট নেওয়ার পরে আমি এতটা বলতে পারি আপনি 8 থেকে 10 বছর নিশ্চিন্তে আপনি ইউজ করবেন। বাহ, চমৎকার ভাই, এবার দামটা বলেন। হ্যাঁ, এটা কোম্পানি কিন্তু সম্পূর্ণ কোয়ালিটির ওয়ারেন্টি দিয়েছে 5 বছরের, যে কোনো সমস্যা 5,000 সার্ভিস করে দিয়ে আসবে 5 ইয়ার্স এর ভিতরে। ঠিক আছে, আচ্ছা এই যে ডিজিটাল যেটা ব্ল্যাক কালার, এটা দাম কত? এটা ভাই খুবই একটা আনকমন জিনিস, যেটা লাইন দিয়ে থাকতে আপনি দেখাতে পারতাম যে কি সুন্দর একটা ডিসপ্লে এখানে। আচ্ছা, এটা আমাদের অফিশিয়াল প্রাইস হচ্ছে মাত্র 11,500 টাকা ডিজিটালটা, মিয়াকো মালয়েশিয়ান। ওকে, 11,500 টাকা। আচ্ছা, এই পাশে একটা সেমি ডিজিটাল আছে, হ্যাঁ, এটা কত? এটা হচ্ছে আপনার আমাদের প্রাইস হচ্ছে মাত্র 10,500 টাকা। এটা কিন্তু আপনি শুধু ডিসপ্লে থাকবে না, বাকি সব সেম। আচ্ছা আচ্ছা, এইখানে একটা আছে হচ্ছে সেমি অটো, হ্যাঁ, এটা কত? এটা রাখতেছে আমরা মাত্র 9,500 টাকা। 9,500 টাকা। প্যানাসোনিক দেখতে পাচ্ছি, হ্যাঁ, এটাও তো Panasonic, ইন্টারন্যাশনাল এটা একটা আপনার ব্র্যান্ড। আপনার এটা কি জেনুইন প্যানাসোনিক, না, অরিজিনাল প্যানাসোনিক? 100% অরিজিনাল প্যানাসোনিক, কিন্তু আপনার এটা ডিজিটাল না, এটা হচ্ছে আপনার ম্যানুয়াল সিস্টেম। আচ্ছা, দেখা যায় আপনি এটা যে সুবিধাটা পাবেন, এটা আপনি মানে তা পাবেন না। আচ্ছা, নরমালি এটা প্রাইস কি রকম? এটা প্রাইস রাখতেছে আমরা মাত্র 13,500 টাকা, যেটা আচ্ছা। আপনার সিঙ্গেল ভলিউমটা। ওকে, আর এর পাশে যে ডাবল ভলিউম আছে, এটা 12,500 টাকা। বাজাজ কত ভাই? ইন্ডিয়া বাজাজ ইন্ডিয়ান এটা রাখতেছে আমরা 6,500 টাকা। এটাও আপনার সেম কাজ, কিন্তু আপনি এটা কি এখানে কোনো কন্ট্রোলার থাকবে না। ওকে, তো এটা মানে একদমই হচ্ছে ম্যানুয়াল সিস্টেম। ম্যানুয়াল সিস্টেম। তো আমি মনে করি আপনারা যেরকম প্রাইজিং এ বাজেট করেন না কেন, আপনারা এই প্রোডাক্টটা ইউজ করলে কিন্তু যথেষ্ট ভালোভাবে ইউজ করতে পারবেন। আর এটার প্রাইসটা তো আমরা জানাইছি, এটা কত? এটা হচ্ছে 9,500 টাকা, এটা ম্যানুয়াল। আচ্ছা, তো